কথা জিনিসটা মানুষেরই, আর গানটা প্রকৃতির। কথা সুস্পষ্ট এবং বিশেষ প্রয়োজনের দ্বারা সীমাবদ্ধ, আর গান অস্পষ্ট এবং সীমাহীনের ব্যাকুলতায় উৎকণ্ঠিত। সেই জন্যে কথায় মানুষ মনুষ্যলোকের এবং গানে মানুষ বিশ্ব প্রকৃতির সঙ্গে মেলে। এই জন্যে কথার সঙ্গে মানুষ যখন সুরকে জুড়ে দেয়, তখন সেই কথা আপনার অর্থকে আপনি ছাড়িয়ে গিয়ে ব্যপ্ত হয়ে যায়। সেই সুরে মানুষের সুখ দুঃখকে সমস্ত আকাশের জিনিস করে তোলে। তার বেদনা প্রভাত সন্ধ্যার দিগন্তে আপনার রং মিলিয়ে দেয়, জগতের বিরাট অব্যক্তের সঙ্গে যুক্ত হয়ে একটি বৃহৎ অপরূপতা লাভ করে। মানুষের সংসারের প্রাত্যহিক সুপরিচিত সংকীর্ণতার সঙ্গে তার ঐকান্তিক ঐক্য আর থাকে না। এক একটা গান যেমন আছে, যার আস্থাইটা বেশ কিন্তু অন্তরাটা ফাঁকি। আস্থাইতেই সুরের সমস্ত বক্তব্যটা সম্পূর্ণরূপে শেষ হওয়াতে কেবল নিয়মের বশ হয়ে একটা অনাবশ্যক অন্তরা জুড়ে দিতে হয়। যেমন আমার সেই বাজিল কাহারো বিনা মধুর স্বরে গানটা, তাতে সুরের কথাটা গোড়াতেই শেষ হয়ে গেছে, অথচ কবির মনের কথাটা শেষ না হওয়াতে গান যেখানে থামতে চাচ্ছে, কথাকে তার চেয়ে বেশি দূরে টেনে নিয়ে যাওয়া গেছে। বাজিল কাহারো বিনা মধুর স্বরে, বাজিল কাহারো বিনা আমার নিভৃত নবজীবন পরে, বাজিল কাহারো বিনা মধুর স্বরে, বাজিল কাহারো বিনা। প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, কার দুটি নিরূপম চরণ তরে, বাজিল কাহারো বিনা মধুর স্বরে, বাজিল কাহারো বিনা। জেগে উঠে সব শোভা, সব মাধুরী, পলকে পলকে হেয়া পুলকে পুরে। জেগে উঠে সব শোভা, সব মাধুরী, পলকে পলকে হেয়া পুলকে পুরে। কোথা হতে সমীরণ আনে নব জাগরণ, কোথা হতে সমীরণ আনে নব জাগরণ, পরাণের আবরণ মোচন করে, বাজিল কাহারো বিনা মধুর স্বরে, বাজিল